গ্লাস কাপ ওই দুইটাই দিছি কাতল গেল কাতল আর মাইক্রো দেও কি আছে আরে দিছো হ্যাঁ দিছিলে তুই আগে কহ আমরা তুমি দেখো এই বছর বছর দেখ পারলাম তো নাম্বার রুই যাচ্ছে আরবার রুই হ্যাঁ কাটলা শেষ আরবার রুই যাচ্ছে রুই রুই এরপরে গেল কাতো এই দেখো না ধরবি নাকি বেলাট কি করবি বেলাট বেলাট না ক্লাস এটা ধর এটা ধর ধরে যখন এটা তুলে দে এটা গ্লাস কাপ সাড়ে 18 কেজি 500